বিসমিল্লাহির রহমানির রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, 36টি জাতের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেশি বিদেশি অবগত আছেন, আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনারা জানেন এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। প্রতিটি জেলায় যায়, প্রতিটি থানায় যায়, প্রতিটি গ্রামে যায়। বলবেন আবুল মামা গাড়িগুলোনের পাঠানোর সিস্টেম কি? অবশ্যই সুন্দরবনে যাবে, এসে পরিবহনে যায়, এজেআরে যায়, করতাতে যায়। একটি কথা, যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দিতে হবে, আমরা গাড়ি পাঠিয়ে দেই। যদি আপনি ভয় না করেন, 5টি অ্যাকাউন্ট আছে, আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, আপনার গাড়ির মরণ নাই, আপনার টাকার মরণ নাই। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। গাড়িটার কত কিলো চললো, রেট কত, দাম কত, মূল্য কত, কুটি দাগ কুটি ভাঙ্গা চুরো সম্পূর্ণ তুলে ধরি। ভালো করে দেখবেন, 100 ভালো করে দেখবেন। তাই আসুন সিট দেখবেন, সিট অরিজিনাল। তারপরে দেখবেন প্যানেল কভার, কেরিয়ার, সিগনাল, এই যে মাঠগার্ড, এই যে টায়ারের ওপর মাঠগার্ড, 100 টায়ার একবারে কম চলা, সীমিত চলা, কোনো দাগ নাই, খোলা নাই, মেলা নাই। 100 গাড়ি আছে। কাছে আসে নিলে মজা পায়, দূরে থাকে ঢাল মারার কোনো দরকার নাই। অবশ্যই এই গাড়ি আরও যদি ধুয়ে মুছে পলিশ দিয়ে চকচকা হবে। তাই আসুন ভালো করে দেখবেন, সুন্দর করে। 100 মাল আছে। কি বলে পাগলু 4, কালোর ওপর লাল বিট। পাগলু ফললে সবাই পাগলা, তাই দেখবেন সুন্দর করে ভালো করে মামা। সীমিত চলা আছে, সমস্যা নাই, ভালো আছে বাবজান। আসেন আবুল মামার বাইক সেন্টারে ছাড় দেবেন। অবশ্যই ডিসক্রিপশন বক্সে 4টি নাম্বার দেওয়া থাকে। অবশ্যই কাছে আসে নিলে মজা পাই, দূরে থেকে ঢাল মারার দরকার নাই। তারপরেও আপনি যা আইনসঙ্গত এককালীন জমা আছে মামা, ডিজিটাল স্মার্ট কার্ড এককালীন জমা, কাউকে 10 টাকা দিতে হবে না। দেখেন ইঞ্জিনের সিলসা পরে এখনও ওঠেনি, তাহলে বুঝতেইছেন যে খোলা নাই, মেলা নাই, কোনো রেসে এখনও ঠেকেনি। ভালো করে দেখবেন, সুন্দর করে দেখবেন। অবশ্যই যেনারা পাগলু গাড়ি উঠতেছেন, অবশ্যই পাগলু 4 টাকা কম আবুল মামার বাইক সেন্টারে চলে আসুন। ভালো করে দেখবেন। নওগাঁয়ের নাম্বার এই যে 12, 28, 11, অবশ্যই 100 নাম্বার 12, 28, 11 চাই চলে আসুন। কত কিলো চললো গাড়িটা অবশ্যই দেখার দরকার আছে, খুশি মনে নেবেন। তাই আসুন ভালো করে দেখায়। অবশ্যই তাই আসুন গাড়ি চললো 6263 কিলো। মাথায় রাখবেন, মেমোরিতে রাখবেন, 6263 কিলো। সাউন্ড কোয়ালিটি অবশ্যই আপনাকে দেখাতে হবে। আরে মাথায় লষ্ট মামা। আসুন সাউন্ডটা পিক আপ ছাড়ে দিলাম, কোয়ালিটিটা দেখবেন যে কি অবস্থায় আছে। সাউন্ড দেখলে বুঝতে পারবেন। 100 সাউন্ডটা দেখতে পাচ্ছেন, 100 ভালো আসছে মামা। পিক আপ টানলাম, ভালো করে মাথায় রাখবেন। ভালো জিনিস বেশি দেখা লাগে না, অথই বোঝা যায়। আসুন একটি কথাই বলে হ্যাঁ দেখাচ্ছি, টায়ারের ফুরফুরি পড়েনি। 100 গাড়ি। আসুন বাঘের বেড়ার থেকে বাঘ হয়, গরুর বেড়া থেকে গরু হয়, বকরির বেড়ার থেকে বকরি হয়, শ্যালের বেড়া থেকে শ্যাল হয়, মানুষের বেড়াতে মানুষ হয়। নামে মানুষ কোনো কাজের না। এই মানুষ টাকা পয়সা অর্থ সম্পদ খরচ করে মানুষ সমাজে দিতে হয়। তাই গাড়ির উদাহরণ দিয়ে আমি দিই, কিন্তু এই গাড়ির কোনো 1 টাকা খরচা নাই। তেল তুলবেন আর মোবাইল তুলবেন আর মামাতো ভাই খালি ঘুরবেন আর ঘুরবেন এদের মধ্যে। আসুন অনেক কথাই বললাম, রেট কত, দাম কত, মূল্য কত দিতেই হবে। 46,500 মাথায় রাখবেন, মেমোরিতে রাখবেন। 1,46,500 একদম না। আবুলের কোনো বাটার দোকান না, দাম করে নিতে পারবেন। আসুন বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাস বিরতভাবে চলবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।